নমস্কার বন্ধুরা, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আজকে এই প্রথম নিয়ে এসেছি আমার চ্যানেলে স্যামসাংয়ের 5 স্টার, যেটা আজ পর্যন্ত আপনারা দেখেননি। আমার চ্যানেলে প্রথম দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের নতুন মডেল, নতুন প্রিন্ট 5 স্টার ডিজিটাল করেছে। দেখতেই পাচ্ছেন স্ক্রিন টাচ, ইকোনমি মোড দিয়ে আছে, ডিফ্রস্ট হবে ডিজিটালের মাধ্যমে, টাচের মাধ্যমে। অনেক রকম অপশান রয়েছে, গরমের জন্য সামার, বর্ষার জন্য মনসুন, শীতের জন্য উইন্টার। 5 স্টার স্যামসাংয়ের 189 লিটার। এবার করেছে 20 বছরের ওয়ারেন্টি, 20 ইয়ার্স ওয়ারেন্টি ডিজিটাল ইনভার্টার কম্প্রেসারের ওপরে। প্রিন্টটা দেখে নেন, খুবই সুন্দর দুর্দান্ত প্রিন্ট। নিচের দিকে ড্রয়ার রয়েছে, বেসকাম ড্রয়ার। পিছনের দিকে ব্যাক প্রিন্ট সেট, যেটা অন্য কোনো কোম্পানির নেই, পুরো কয়েল নেই। এটা হচ্ছে ইনভার্টার কম্প্রেসার, নর্মাল কম্প্রেসার থেকে একটু আলাদা। একেবারেই নতুন। আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন স্যামসাংয়ের 5 স্টার, এই বছরে 2023 সালের নতুন মডেল। আরও মডেল বার করেছে। এটার বর্তমানে দাম করেছে কোম্পানি ডিসকাউন্ট দিয়ে 20,000 টাকায় পাচ্ছেন। এমআরপি আছে 26,000 টাকা। ভালো ডিসকাউন্ট দিচ্ছে স্যামসাং কোম্পানি এখন মাল কিনলে। ভিতরেটা দেখিয়ে দিই, স্পেসটা প্রচুর স্পেস রয়েছে ডিপে এবং ভেজিটেবল বক্সে। 16.5 লিটারের ভেজিটেবল বক্স করেছে, টাফ অ্যান্ড গ্লাস রয়েছে, ডিপ করেছে ভালো। এবং এদিকেও জায়গা দিয়েছে প্রচুর, 2 লিটারের জলের বোতল রাখার জন্য স্পেস দিয়েছে। 20,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন স্যামসাংয়ের ডিজিটাল 5 স্টার, এই বছরের নতুন মডেল। এবং প্রথম আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন 189 লিটার 20 ইয়ার্স ওয়ারেন্টি ডিজিটাল ইনভার্টার কম্প্রেসারের উপরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।